এটা এই ছেনি দে মারো गाड़ी का ये टूटा हुआ है আর কোন দোকান দোলা দোকানে ছিল किसी তলাতলাই করতে করতে ও আগে দিয়ে আমি আমার তো যেটা পড়ছে ও আর ও করছে আবার যেগুলো পড়ছে নিজের ফ্যামিলি 24 हाथ से डाल ले इधर 24 हाथ से डाल ले ছেনি মারো না তো মোটা ছেনি দে মোটা বেশি হয়ে যাচ্ছে বেশি টাইট দেবো না डायरेक्ट को दिया খুলে গজিস খুলে করার মানে ঢিল হয়ে চলে এসে ধানে আওয়াজ আসছে फिर कत मोटा जी আমরা এটা দাদা এটা 18 ছিল থামে না থাম ধরা না ঘুরতে দিয়ে না থামো ভালো করে যাও বলটা কেটে দিও না কথা কথা আনসারটা বুঝলে ধরো না রিং স্লিপ না बस अभी दुमला दुमला कर दो একদম घुराओ घुराओ घुरा कर लगतो कैसे कैसे लोग हैं अंदर का वीडियो बना रहा है तो देख सकते ये कैसे ले तो बोल के दुमला ले এটা ঢিল হতো না কোম্পানি তোমার দুটাতে থামে থামে থাকে না বুঝলে তুমি যদি ব্যাকটি মেরে দিত তো নাটা ঢিলি হতো না কেনে দিলে না আমার যেটা প্রশ্ন যে একটা মাছ যদি ওদিকে দমরে ও পাঞ্জে দমরা যাবে কি না এটা তো ঘুরে না তো এটা এটা ঘুরে না তো শুধু এইটা অন রোলার ঘুরছে একটা মাল ওদিকে যদি দমরে দিই কি এটা নাটটা ঘুরতে পারবে না নাটা এই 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 মালটা ডায়েট নিয়ে ঘুরে যেয়ে হবে দমরাও ঘুরছে কিন্তু মানে বুঝতে পারছিস এই মালটা দমরাও ঘুরে যায় কিন্তু গোটা এটা এক্সট্রা হয়ে গেল হ্যাঁ তো এটা ঘুরছে না হ্যাঁ হ্যাঁ এটাই করলে ঘুরে ঘুরে একই রকম